আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। শীতের দিন শেষের পথে, তাই না? সিলিং ফ্যান পরিষ্কার করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আর্নিং ফ্রম লার্নিং চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে। অত্যন্ত প্রয়োজনীয় একটি ইলেকট্রনিক্স ডিভাইস সিলিং ফ্যান পরিষ্কার করুন, কারণ বিগত বেশ কয়েক মাস ফ্যান বসে থাকার কারণে সমস্ত ফ্যানটি ময়লা দিয়ে প্রায় নষ্ট হয়ে গেছে। দেখেন, অত্যন্ত সাবধানতার সাথে আপনি ফ্যানটি নিচে নামায় একটি ভেজা এবং হালকা শুকনা এই টাইপের কিছু সুতি কাপড় দিয়ে অতি সহজে ফ্যান পরিষ্কার করে তারপর আপনি আবার লাগিয়ে দিন, কারণ সামনের 6 মাস গরমের কারণে ফ্যান আপনাকে বাতাস দিতে সাহায্য করবে। তো ফ্যান পরিষ্কার করতে যে আপনি কখনোই কেরোসিন তেল কিংবা থিনার কিংবা কাপড় কাচা পাউডার অথবা অনেকেই বলে থাকে লবণ পানি, এসব ব্যবহার করার কোনো দরকার নেই। সাধারণ একটি কাপড় হালকা ভিজে নিয়ে অতি সহজে এই ফ্যানগুলো পরিষ্কার করা যায়। আপনার বাসার প্রত্যেকটি ফ্যান এই সময়ের মধ্যে নামায় নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার লাগিয়ে রাখুন। তবে ফ্যান পরিষ্কার করার আগে এই যে এই ক্যাপাসিটর থেকে সাবধান থাকবেন, কারণ এটিতে চার্জ ধরে রাখে, কাজেই অনেক সময় এটিতে হাত দিলে শক করতেও পারে। কাপড় দিয়ে ফ্যানটি পরিষ্কার করা যায় অতি সহজে। এটু আপনার বাসার একটি কাজের অংশ, কাজেই নিজের কাজ নিজে করুন। এই ফ্যান পরিষ্কার করা আসলে কঠিন কোনো কাজ না, কাজেই এই সহজ কাজটি নিজেই করার চেষ্টা করুন। একবার ট্রাই করুন, আপনার ভালো লাগবে। আর আরেকটি কথা বলে রাখি, ফ্যান পরিষ্কার করার সময় ফ্যানের নিচে ঠিক এরকম একটি চটের বস্তা অথবা কাপড় দিয়ে রাখবেন। তা না হলে ফ্যানের নিচের অংশটা, অর্থাৎ ফ্যানের নিচে যে কালারটা, এটি নষ্ট হয়ে যাবে, ডিসকালার হবে অথবা স্ক্র্যাচ পরে খারাপ দেখা যাবে। এবং আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, ইলেকট্রনিক্স ডিভাইস, সেটি ফ্যান, টেলিভিশন, ফ্রিজ কিংবা অন্য কোনো ডিভাইস হোক না কেন, কিংবা যে কোনো ধরনের কাজই হোক না কেন, অবশ্যই সাবধানতার সহিত করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ানকে ডেকে এই ফ্যানটি পরিষ্কার করে আবার লাগিয়ে নেন, তাহলে কিন্তু তাকে কমপক্ষে হয়তো 500 টাকা দেয়া লাগতে পারে, কিন্তু নিজের কাজ নিজে করতে দোষের কি? কিংবা যে কোনো কাজ করতে কিন্তু লজ্জা নেই। কাজেই এই ফ্যানটি আপনি নিজেই পরিষ্কার করতে পারবেন। একটি উঁচু টেবিল জোগাড় করে টেবিলের উপরে উঠেও ফ্যান পরিষ্কার করবেন। সাধারণত আমরা ফ্যানের নিচ অংশগুলোই পরিষ্কার করি, কিন্তু আদৌ ফ্যানের পাখার উপরের অংশটি কিন্তু পরিষ্কার করতে ভুলে যাই। আর ঠিক এই যে রেড মার্ক করা এই জায়গাটিতে খেয়াল রাখবেন, এখানে একটি নাট এবং বোল্ট দেয়া থাকে।
এটি অত্যন্ত সাবধান, কারণ এটিতে চিকন কোনো নাট বোল্ট ইউজ করলে হয়তোবা দীর্ঘদিন ইউজ করার পরে এটি ক্ষয়প্রাপ্ত হয়। পারলে এটি চেঞ্জ করে দিবেন, নতুন একটি নাট বোল্ট লাগিয়ে নেবেন। ফ্যানটি নামানোর সময়ও সাবধান, কিংবা ফ্যানটি আবার লাগানোর সময় এই বোল্টটি ভালো করে লাগানো আছে কিনা। এই নাটের সঙ্গে বোল্টটি যদি প্যাচ কেটে যেয়ে থাকে, অর্থাৎ প্যাচ ঠিক মতো লাগছে না, তাহলে কিন্তু নতুন একটি নাট বোল্ট লাগানোই ভালো হবে। আমি আবারও বলছি, অতি সাবধানতার সাথে লাগাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর এই তারটিকে এভাবে ঝুলে না দেয়াই ভালো। ফ্যানের পাখা এই তারের সঙ্গে যদিও লাগবে না, কিন্তু দেখতেও খারাপ লাগে, আবার কোনো সময় লাগতেও পারে। এটি পারলে পাইপের ভিতর দিয়েই দেওয়ার চেষ্টা করবেন। আমি জাস্ট বোঝানোর জন্য এটি প্রথমবার বের করে দিয়েছি, পরে খুলে আবার ভিতর দিয়ে লাগিয়ে দিয়েছি। ফ্যানটিকে জাস্ট টেস্ট করলাম, অত্যন্ত সুন্দরভাবে ফ্যানটি এখন চালু হয়েছে। ফ্যানটি দেখতেও সুন্দর হলো, পরিষ্কার হলো, আবার বাতাসগুলোও সুন্দর হবে, কারণ ফ্যানের ভিতর ময়লা থাকলে বাতাসে শোষর শব্দ করবে। ধন্যবাদ। যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Thanks for watching. Please subscribe, like and share.